এটা প্যানেল গ্যারান্টি হলো 5 বছর। এটা বড়র মধ্যে 50-50, যেমন ওই আগে একটা দেখাইলাম, এটা হলো বড় 312 লিটার ফ্রিজের মধ্যে 50% ডিপ 50% নর্মাল। এই 2.8 রাইস কুকারটা আমাদের একবার নতুন আসছে, একদম চমৎকার একটা ডিজাইনের। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি মনির হোসেন রায়হান বলক বিটির পক্ষ থেকে। দর্শক, আমি আজ চলে এসেছি মায়ের দোয়া ইলেকট্রনিক্স মিডিয়া। এই মায়ের দোয়া ইলেকট্রনিক্স মিডিয়া থেকে আপনাদেরকে আকর্ষণীয় কিছু প্রোডাক্টের দাম জানাবো। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর নতুন নতুন কোনো পণ্যের ভিডিও দেখতে আমার এই চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইজান, আপনার নাম? আমার নাম মোহাম্মদ কামাল সর্দার। আচ্ছা, আপনার এখানের অ্যাড্রেসটা বলুন। অ্যাড্রেস হলো শ্যামপুর বালুর মাঠ, বরুইতলা 8 নম্বর রোড, 5 নম্বর প্লট, কদমতলি, ঢাকা 1204। আচ্ছা, ইলেকট্রনিক্স আপনার কাছে কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায়? ইলেকট্রনিক্স এখানে আমাদের কাছে মার্সেল ব্র্যান্ডের সকল প্রোডাক্ট আছে। টিভি, ফ্রিজ, এসি সহ, হোম অ্যাপ্লায়েন্সের এবং ফ্যান, ইলেকট্রিক চুলা, মাইক্রো ওভেন, গ্যাস স্টোভ, বেভারেজ ফ্রিজ, সকল প্রোডাক্ট আমাদের কাছে আছে। আমাদের এই টিভিটা গুগল টিভি, মোবাইলের মতো এটা ব্যবহার করতে পারবো। যে কোনো কিছু গুগল থেকে দেখতে পারবে এবং প্লে স্টোর সিস্টেম আছে, যে কোনো অ্যাপস সে নামাইতে পারবো। পাশাপাশি আমাদের এই টিভিটার যে পিকচার কোয়ালিটি একদম এইচডি, ফুল এইচডি, কোনো নেগেটিভ সাইড থেকে কোনো নেগেটিভ দেখা যাবে না। এবং আমাদের বর্তমানে এই টিভিটার প্রাইস ছিল 27,900 টাকা, তো বর্তমান অফার মূল্য হলো 22,900 টাকা। এটা কত ইঞ্চি? এটা 32 ইঞ্চি এলইডি টিভি এবং ফুল 32 ইঞ্চি আছে। এটা ওয়ারেন্টি আছে, প্যানেল গ্যারান্টি, প্যানেলের ক্ষেত্রে গ্যারান্টি 2 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে প্যানেল চেঞ্জ, এবং আদার সার্ভিস 5 বছর। এটা কত প্রাইস? এটা প্রাইস হলো 27,900 টাকা, অফার মূল্য 22,900 টাকা। আচ্ছা, পরে কি দেখাবেন? আরেকটা টিভি আছে আমাদের, এটা প্যানেল গ্যারান্টি হলো 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সময় প্যানেল নষ্ট হয়ে গেলে নতুন প্যানেল দেওয়া হবে এবং 5 বছর সার্ভিস ফ্রি। এটা কত ইঞ্চি? এটা 32 ইঞ্চি, এটাও গুগল টিভি। এটার হলো প্রাইস হলো 30,990 টাকা। আচ্ছা, এগুলোর মেমোরি কত আছে? এটা হলো আপনার 8 জিবি রুম, 1 জিবি র্যাম সবটাই। আর উপরে এটা আছে, এটা হলো 50,000 টাকা প্রাইস। এটা 43 ইঞ্চি, এটা প্যানেল গ্যারান্টি 5 বছর, সার্ভিস 5 বছর। এটা 4K ভিডিও সাপোর্ট এবং ফুল এইচডি, কোনো নেগেটিভ নেই এটা। আচ্ছা, এই রায়ান বলক বিডির পক্ষ থেকে আসলে কি কোনো রকম ডিসকাউন্ট যদি আসে? এই টিভিটার ক্ষেত্রে 10% ডিসকাউন্ট হবে। এটা হলো 24 ইঞ্চি এলইডি টিভি, নন স্মার্ট। এটা যারা নেবেন, যেহেতু ছোটো বা অল্প টাকার মধ্যে নিলে এটার দাম কম আছে, 14,900 টাকা। এই ব্লগের পক্ষ থেকে আসলে 10% ডিসকাউন্ট পাবেন। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কীভাবে আছে? এটা ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর, প্যানেল গ্যারান্টি 5 বছর, সার্ভিস ফ্রি। আচ্ছা, এই ভিডিও ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গা থেকে দেখে যদি আপনার কাছে অর্ডার দিতে চায়, তো ওই ক্ষেত্রে কি আপনি পাঠাতে পারবেন? হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। পরে কি দেখাবেন আমাদের দর্শকদেরকে? পরে আমাদের ফ্রিজটা দেখাতে পারি, গ্লাস ডোর ফ্রিজ। এই ফ্রিজটার যে কিছু কোয়ালিটি আছে সেটা হলো, আমাদের এই ফ্রিজটা 5 স্টার রেটিং, বিদ্যুৎ সাশ্রয়ী সবচেয়ে বেশি। এই ফ্রিজটা অর্ধ ডিপ, 50% ডিপ 50% নর্মাল। এই ফ্রিজটার প্রাইস হলো 38,900 টাকা। এটা কত সিফটি? এটা হলো 15.5 সিফটি। 15.5 সিফটি, হ্যাঁ। একটা আছে, এটা হলো 20 সিফটি ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী, 72% বিদ্যুৎ সাশ্রয়ী আমাদের ফ্রিজে। এটাও ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, ভিতরে অনেক বড়, অনেক জায়গা ভেতরে। ঠিক আছে, দর্শক দেখুন নিচে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত প্রাইস? এটা প্রাইস হলো 48,900 টাকা। তারপর আমাদের আরেকটা ফ্রিজ আছে, একবার নিউ। এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এখানে দেখা যাবে কততে চলছে,
ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার টেকনোলজি 5 স্টার রেটিং। বিদ্যুৎ বিল একবারে অল্প পরিসর বিদ্যুৎ বিল আসবে। এটা ডিপটা একটু নর্মালটা অনেক বড়, এটা যাদের বড় ফ্যামিলি তারা প্রতিদিন নর্মাল অনেক আজ থাকে, তবে ডিপটা অনেক বড় আছে, নর্মালটা তুলনামূলক একটু বড়। তবে আমাদের ফ্রিজে খাবার রাখলে এখানে একটা গুণগত আছে। এটা ভিতরের অংশ না? এটা ভিতরের অংশ। এটা কত প্রাইস? এটা প্রাইস হলো 50,500 টাকা। আচ্ছা, এগুলোর ভিতরে কি ডিসকাউন্ট আছে? হ্যাঁ ডিসকাউন্ট আছে, এই ব্লক থেকে যেখান থেকে 15% ডিসকাউন্ট দেওয়া হবে। আচ্ছা, এটা ডাবল ডোর ফ্রিজ, এটা হলো নন ফ্রস্ট। এই পাশটা হচ্ছে, এটা ডাবল ডোর। হ্যাঁ এই পাশটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে দর্শক, আপনাদেরকে আমি ভিতরের অংশটা দেখাতেছি। এটা নন ফ্রস্ট ফ্রিজ, যে বরফ জমবে না। যারা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা কত প্রাইস? এটা প্রাইস হলো 87,490 টাকা। একটা ফ্রিজের সবচেয়ে বেশি চলে আমাদের 100 পিস ফ্রিজের মধ্যে 70% ফ্রিজ হলো এইটাই চলে। এই ফ্রিজটা চলার কারণ হলো অর্ধ ডিপ, অল্প টাকার মধ্যে মানে খুব সুন্দর করছে ফ্রিজটা, মানে হাফ 50% ডিপ 50% নর্মাল। এটা ডিপটা। হ্যাঁ এগুলোর ভিতরে কি আরো কালার আছে আপনাদের কাছে? হ্যাঁ এইগুলি আমাদের অনেকগুলি কালার আছে, আমাদের কালারের কোনো অভাব নাই। যদি অন্য কালার দেখা গেল, যে কোনো কালার চাই, যে কোনো কালার আমরা দিতে পারবো, আমাদের স্টক অনেক আছে। এটা কত প্রাইস? এটা হলো 34,900 টাকা। একটা ফ্রিজ আছে, এটাও হাফ ডিপ, এটা হচ্ছে বড়, এটা হলো 223 লিটার ফ্রিজ। এটা হাফ ডিপ, এটা উপরে লাইট করা হয়েছে, ডিপের মধ্যে লাইট আছে এবং নর্মাল লাইট আছে। অন্যগুলির ক্ষেত্রে নর্মাল লাইট নেই, ডিপে লাইট নেই, শুধু নর্মালে। এটা কিন্তু দুইটাই লাইট আছে। এই ফ্রিজটার দাম কম, আমাদের 35,690 টাকা। এটা হলো বড় ফ্রিজ, 312 লিটার ফ্রিজের মধ্যে 50% ডিপ 50% নর্মাল, এবং এটা ডিপেও ডেকোরেশন করা আছে। যে ডিপটা দেখেন সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, এবং নর্মালটাও বড় এবং ডিপটাও। ভেতরে প্রচুর পরিমাণ জায়গা, যে অন্যান্য ফ্রিজ দেখা যাচ্ছে লিটার উপরে লেখা যাচ্ছে, কিন্তু ভেতরে জায়গা নেই, ফ্রিজ ছোট। আমাদের ফ্রিজগুলি হচ্ছে জায়গাটা বেশি, এটা কত চাহিদাটা বেশি। এটা হলো 44,490 টাকা প্রাইস। এটার ভিতরে ডিপ। হ্যাঁ ডিপটা অনেক বড় এবং এটাও ডিপের ডেকোরেশন করা আছে। দর্শক, আপনাদেরকে আমি ডিপটা দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি আপনাদেরকে পছন্দ হয় তাহলে যোগাযোগ করুন। আচ্ছা, এটা কত প্রাইস? এটা হলো 41,490 টাকা প্রাইস। এটা হলো আমাদের 12.5 সিটি ফ্রিজ। এটা খুব জনপ্রিয় একটা ফ্রিজ। এটা পূর্বে একটা দেখাইছি, এটা আলাদা একটা কালার আছে, এটা দেখাইছি। তারপর আরেকবার দেখাই দিই, যেমন ডাবল লাইট। এই ফ্রিজটা আমাদের এখন খুব চলে এবং অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটা ফ্রিজ, হাফ ডিপ। এটা প্রাইস হলো 36,290 টাকা। 36,290 টাকা। তো আসলে ডিসকাউন্ট হবে অনেক। এটার ভিতরে কালার হবে না? হ্যাঁ এটার মধ্যে অনেকগুলি কালার আছে, প্রায় 10টার উপর কালার আছে আমাদের কাছে। দর্শক, আপনাদেরকে ভিতরের অংশটা দেখাচ্ছি, আপনারা দেখলে যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে, ওই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। 2-3 মধ্যে এটা GDEL মানে বর্ডারলেস, এটা কালার আছে অনেকগুলি। এটা প্রাইস হলো 34,790 টাকা। এটা হাফ ডিপ। আমাদের প্রায় ফ্রিজগুলি কি কাস্টমারের কথা চিন্তা করে অর্ধ ডিপ রাখা হয়েছে,
এই জন্য এটা খুবই চাহিদা, যে অল্প বাজেটের মধ্যে হ্যাঁ ডিপ অর্ধেক, নর্মাল অর্ধেক। প্রত্যেকটা ফ্রিজেই কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, এবং সারা বাংলাদেশব্যাপী হোম সার্ভিসের ব্যবস্থা আছে। যে কোনো জায়গায় ফ্রিজ থাকুক না কেন, সার্ভিস তার বাসায় পাবে। বাংলাদেশের যেখান থেকে ভিডিওটা দেখুক না কেন আপনাদের কাছে অর্ডার করতে পারবে। হ্যাঁ, অর্ডার করতে পারবে, এবং সার্ভিসের ব্যাপারটা তার বাসায় আমাদের কোম্পানির লোক যা সার্ভিস করে দেবে, এতে কোনো সমস্যা নেই। আর এই ভিডিও তো দেশের বাইরে থেকে অনেকেই দেখে, অনেকেই দেশের বাইরে থেকে অর্ডার দিয়ে থাকে। যারা তাদেরও দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবো, আমরা যেখানে ঠিকানা দেবে সেখানে মাল পৌঁছে দিতে হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটা আমাদের 10.5 সিফটি ফ্রিজ, এটাও হাফ ডিপ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই হাফ, যাতে কাস্টমার কোনো প্রোডাক্ট রাখতে কষ্ট নয়। দর্শক, এটার ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এই ফ্রিজটাও গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, 5 বছর হোম সার্ভিস। এটা কত প্রাইস? এটা প্রাইস হলো 31,490 টাকা। এটা আমাদের ছোট ফ্রিজ, 9.5 সিফটি ফ্রিজ। এটা 9.5 সিফটি। হ্যাঁ, এটা একটু ডিপ এবং নর্মাল একটু পার্থক্য করা হয়েছে। ডিপটা ছোট, নর্মালটা একটু বড়। এর অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। যদি আপনাদের পছন্দ হয় এটা অর্ডার করতে পারেন আপনারা দেখে। এটা কত প্রাইস? 27,990 টাকা। আমাদের কাছে আছে রাইস কুকার আছে। এই রাইস কুকারটা 1.8 লিটার। এটা আমি পুরো খুলে আপনাদের দেখাচ্ছি। যেমন অনেকেই বিভিন্ন জায়গায় মানে অন্য আদার্স প্রোডাক্ট নিয়ে ধোঁকাবাজি হয়, কিছুদিন চলে তারপর চলে না। আমাদের এই প্রোডাক্টটা একদম সম্পূর্ণ, যে এই জিনিসটা অ্যালুমিনিয়ামের। এটা অনেকে জানে না, কম টাকায় কিনে। কম টাকায় কিনলে হবে না, প্রোডাক্টটা দীর্ঘস্থায়ী হতে হবে। আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি আছে 1 বছর পর্যন্ত। যে কোনো প্রবলেম আমাদের এখানে 2টা পাতিল দেওয়া আছে, একটা প্লাস্টিক, একটা পাতিল, 2টা পাতিল আছে। হ্যাঁ, 2টা পাতিল দেওয়া আছে। এটা ডাবল পট বলে, ঠিক আছে। এটা 1 বছরের ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এবং এটার উপরে ঢাকনাটা গ্লাসের, 1 বছরের ওয়ারেন্টি আছে। এবং ঢাকনাটা কাচের। হ্যাঁ, ঢাকনাটা কাচের। এটা প্রাইস মাত্র 2900 টাকা। গ্যাসের সমস্যা, তারা একদম এই রাইস কুকার নিয়ে রান্না করতে পারে, গ্যাসের প্রবলেমটা থেকে রক্ষা পেতে পারে। বিল খুব কম আমাদের। নতুন মডেলটা রাইস কুকার দেখাই 2.8। এই 2.8 রাইস কুকারটা আমাদের একবার নতুন আসছে, একদম চমৎকার একটা ডিজাইনের, যেটা দেখতে আপনার ভালো লাগবে। এটাও আমাদের ডাবল পট। আমাদের সবগুলি মানে ডাবল পট, কারণ একসাথে, এবং ঢাকনাটা খুবই আকর্ষণীয়ভাবে করা হয়েছে, একদম যাতে সুন্দর লাগে। এই ঢাকনাটা কাচের। হ্যাঁ, আর এটা করা হয়েছে এসএসএর, যাতে জব মরিচা পড়বে না কখনোই। এটা এসএসএর সম্পূর্ণ। এটা দিয়ে যে ভাজি বা যে কোনো কিছু সে সেদ্ধ করার জন্য, ঠিক আছে। একটা তারপর আমাদের এই যে ডাবল পট দিছে, এটা হলো স্টিলের। দেখেন কত সুন্দর, একদম মরিচা পড়বে না, কিচ্ছু হবে না, অনেক বছর ব্যবহার করতে পারবে। এটা স্টিলের একটা, এবং আরেকটা পট দিচ্ছে এটার সাথে। এটা হলো অ্যালুমিনিয়াম, ঠিক আছে। এটা অ্যালুমিনিয়ামের ডাবল পটের। এটা আমাদের দাম খুব কম, মাত্র 4,050 টাকা। একবার কিনলে অনেক বছর ব্যবহার করতে পারবো, তাতে কোনো সমস্যা নেই। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এটা 1 বছর ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হলে 1 বছর মধ্যে সার্ভিস ফ্রি, সব কোম্পানি খরচ। এবং আমাদের কাছে আসলেই হবে, এবং সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সার্ভিসটা অব্যাহত আছে। যে আমাদের এখানে আসতে পারবেন কোনো সমস্যা, এটা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় সার্ভিস নিতে পারবে। আমাদের কাছে ইলেকট্রিক কেটলি পাবেন, ব্লেন্ডার আছে। ইলেকট্রিক কেটলি বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলে আপনাদের কাছে দেখা যাচ্ছে। এগুলি সবই তো ইলেকট্রিক। এইগুলি সবই, এই যে 3টে ইলেকট্রিক কেটলি, 3 কালারে আরও আছে। ওই যে সামনে ওইগুলো আছে। চার্জার ফ্যান আছে। চার্জার ফ্যান প্রাইস কত করে এগুলো? চার্জার ফ্যান 5,500 টাকা আমাদেরটা। এবং এগুলোর ভিতরে কি কালার আছে? হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে, এবং অন্যান্য মডেল আছে। 14 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, এটা 17 ইঞ্চি। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দেয়? এটা 6 মাস ব্যাটারি ওয়ারেন্টি। টিভি দেখালাম, ফ্রিজ দেখালাম, অন্য প্রোডাক্ট যেগুলি সব দেখাইলাম। আপনারা যদি এই প্রোডাক্টগুলি নিতে চান,
তাহলে আপনি আমার যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এবং ভাইবার আছে, আপনারা যে যেভাবে পারেন আমাকে নক করলে আপনাদের আমি ডিটেলসে দাম, প্রাইস এবং মডেল, কালার, আমি কোন কালারটা নিতে চান সব ধরনের কথা আমি আপনাদের সাথে বলবো। এবং ফ্রিজ পছন্দ করলে আপনাদের কালার দেখাবো, আপনাদের পছন্দ হলে আপনাদের কাছ থেকে আমি সর্বোচ্চ কম নেওয়ার চেষ্টা করব। আপনারা লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। অ্যাড্রেসটা হলো, আবার বলি, শ্যামপুর বালুর মাঠ, বড়ইতলা 8 নম্বর রোড, 5 নম্বর প্লট, কদমতলী, ঢাকা 1204। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন। মোবাইল নাম্বারটা হলো 01922 424433। আমি আরেকটা নাম্বার দিয়ে দিয়েছি 01902885370। আমাদের এটা হটলাইন 01902885370। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখবেন এবং আমাদের এখানে আসবেন, আপনাদের সকলকে ধন্যবাদ। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।